নমস্কার, এবারের নিবেদন কবি কমলেশ পালের লেখা ঘোড়সওয়ার। কুসুম কুসুম গন্ধ আসে মা, কাদের ঘরে ভাত হচ্ছে, ভাত হচ্ছে মা, ভাত ফুটছে, ভাত ফুটছে, ঘোড়া ছুটছে, ঘোড়া ছুটছে, ঘোড়া ছুটছে, সামাল সামাল, খিদের ঘোড়া ভাতের গন্ধে পাগলা দামাল। ছুটতে ছুটতে পার হয়েছি স্বপ্নপুরী, সিংহাসনে রক্ষী সমেত যক্ষী বুড়ি দেখে এলাম। এখন নামা ভাত দিয়ে মা, খিদের ঘোড়া একটু থামা। কি বললি তুই, ধান খেয়েছে রাজার সাদা হাতি, হাতির মাথায় জোড়া পায়ের লাথি। কি বললি তুই, চাল খেয়েছে সিদ্ধিদাতার চেলা, চেলার মুখে মারব কষে ঢেলা। আমার বাবার চাষের ধান ফিরিয়ে আন, ফিরিয়ে আন, যে করে হোক আন। ধান আনতে রণে যাচ্ছি, ধান আনতে রণে, ধান আনতে রণে যাচ্ছি, ধান আনতে রণে। এই খবরটা ছড়িয়ে দে মা গ্রামের জনে জনে। ছোট রেখিদের পঙ্খিরাজ লাফিয়ে পেরো খাল, বন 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 ঘুরছে আমার হাতের তরোয়াল। ছোট রে ঘোড়া ভাত খাবি, লড়লে তবে ভাত পাবি, ছোট রে ঘোড়া ভাত খাবি, লড়লে তবে ভাত পাবি। ছুটছে ঘোড়া, খিদের ঘোড়া, সামাল সামাল, ভাতের গন্ধে পাগলা দামাল। ভাত ফুটছে, ঘোড়া ছুটছে, ভাত ফুটছে, ঘোড়া ছুটছে, ভাত ফুটছে, ঘোড়া ছুটছে, টক বক টক বক।